হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল রিম্পার্স কিচেন। তো আজকে আমি বানাতে যাচ্ছি ক্রাঞ্চি ব্রেড। তো ক্রাঞ্চি ব্রেডের জন্য কী কী লাগবে চলুন আমরা জেনে নিই। লাগবে ব্রেড, ডিম, বিস্কিটের গুঁড়ো। এখানে আমি মেরি বিস্কিট ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো বিস্কিট ইউজ করতে পারেন। ট্রাই করবেন বেশি মিষ্টি জাতীয় বিস্কিটগুলো অ্যাভয়েড করতে। তারপর বিস্কিটগুলো এভাবে হাত দিয়েই আপনারা গুঁড়ো করে নিতে পারেন। তো চলুন আমরা নেক্সট স্টেপে যাই। ডিমটা এভাবে আমি একটা বলে নিয়ে নিয়েছি ফাটিয়ে, আর এর মধ্যে সামান্য পরিমাণে লবণ নিয়ে এভাবে ভালো করে ফেটে নিতে হবে। চলুন পরে দেখা যাক কি হয়। গ্যাসে আমি কড়াইটা চাপিয়েছি, এরপর আমি এতে সাদা তেল দিব। ফ্রাই করার মতো সাদা তেল দিতে হবে পরিমাণ মতো, ব্যাস এইটুকুতে হবে। তেলটা গরম হতে দিতে হবে। হাই টু মিডিয়াম লোই রাখবেন আঁচটি, নাহলে তাড়াতাড়ি ব্রাউন কালার হয়ে যাবে ফ্রাইটা। তেল গরম হয়ে আসলে এভাবে আমি ব্রেডটাকে ডিম আর লবণে যে ফেটে রেখেছিলাম এর মধ্যে ঢুকাবো। দিয়ে ডিমটি ব্রেডের গায়ে লেগে গেলে তারপর আমি এই যে বিস্কিটের গুঁড়োটা মধ্যে ফেলে বিস্কিট গুঁড়োগুলো ব্রেডের গায়ে খুব ভালোভাবে এভাবে লাগাতে হবে। হয়ে আসলে আমি তেলে এটা ছাড়বো। আবার এটা ডিমটা ব্রেডের গায়ে লাগিয়ে নিয়ে বিস্কিটের পুরোটা এভাবে অল্প আছে আস্তে আস্তে ফ্রাই করতে হবে। এভাবে ব্যাক সাইড উল্টে দেব। গ্যাসের আঁচটা লো রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। ফ্রাই করে এটা হয়ে এসেছে, দুই দিকে হালকা ব্রাউন কালার হয়ে আসলে তারপর তুলে নেবেন। এভাবে বারবারগুলো ফ্রাই করে ফিরে আসছি। রেডি আজকে রেসিপি ক্রাঞ্চি ব্রেড। এটি খেতে খুবই টেস্টি হয়, আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাংক ইউ।